আজকে আমার ওটসের সাথে অনেক কিছু, মাছ মাছ ভাজা, কলা ভাজা, বেগুন ভাজা। কিন্তু আমার না গলা কালকে এত তাড়াহুড়ো করে খাচ্ছি তো, মানে গলায় এত বেঁধে যাচ্ছে। এবার যে আমি রাখবো যে কেউ, হ্যাঁ এবার তাও মানে 4টে টুকরো রেখেছিলাম, তাও আলু ভাজা আর একটু ছিল, কিন্তু আমার এত গলা টান লাগছে না, ওই জন্য আমি নিয়ে নিয়ে খেয়েছি। জানো